আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো আপনারা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যাদের ফোনে কল দিলে কথা মানে বোঝা যায় না, কথা শোনা যায় না। সো নেটওয়ার্ক কিন্তু সম্পূর্ণভাবে ঠিকই আছে, কিন্তু কথা বোঝা যায় না। আজকের এই ভিডিওতে এটির সমাধান কিভাবে করবেন তা দেখাবো। তো ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার মোবাইল সেটিংয়ে। সো মোবাইল সেটিং এ আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মোবাইল নেটওয়ার্কস। সো মোবাইল নেটওয়ার্ক আপনারা বা সার্চ বারে ক্লিক করে এখানে সার্চ করে এই অপশনটিতে যাবেন। সো মোবাইল নেটওয়ার্কে যাওয়ার পরে আপনার যে সিমের সমস্যা বা 1 বা 2 তে যেটা সমস্যা আপনি ওই সিমটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে মোবাইল নেটওয়ার্ক। সো এই মোবাইল নেটওয়ার্কের উপর আবার ক্লিক করবেন। এখানে লেখা আছে যে অটোমেটিকলি সিলেক্ট নেটওয়ার্ক। সো আপনারা এই অপশনটা অফ করে দিবেন। তো জাস্ট অফ করে দিয়ে কয়েক সেকেন্ড লোড নেবে, একটু ওয়েট করবেন। সো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার গ্রামীণ 4G কিন্তু সিলেক্ট করা। আপনাদের এখানে যদি জাস্ট অন্য কোনো সিম সিলেক্ট করা থাকে, দেখা যায় রবি বাংলালিংক, মানে আপনি যে সিমটা এখানে ইউজ করেন আপনাকে ওই সিমটাই সিলেক্ট করতে হবে। মানে 4G সিলেক্ট, আপনার যেহেতু ফোন যদি 4G আপনি 4G সিলেক্ট করে দিবেন। 2G যদি সিলেক্ট থাকে আপনার কিন্তু কথা বিষয়টা বোঝা যাবে না। সো আপনি এখানে এই 4Gটা ক্লিক করে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন অন নেটওয়ার্ক। আপনারা তারপর ব্যাগে আসবেন। সো ব্যাগে আসার পর আপনাদের আবার সেম প্রসেস করতে হবে যে আপনারা এই মোবাইল নেটওয়ার্কে এটার উপর ক্লিক করে মোবাইল নেটওয়ার্কে যেতে হবে। সো এখানে আসার পর আপনারা আবার দেখতে পাচ্ছেন যে অটো সিলেক্টেড, এই অপশনটা আপনারা অন করে দিবেন। এই অপশনটা অন করার কারণ হচ্ছে আপনি যদি কোথাও যান, মানে বেড়াতে যান বা যেখানে যান, যদি ওইখানে নেটওয়ার্ক না পায়, অটো সিলেক্টেড নেটওয়ার্কের কারণে কিন্তু কিছুটা হলে নেটওয়ার্ক পাবে, কথাবার্তা ভালোভাবে বোঝা যাবে। সো আপনারা এটা ক্লিক করে আবার এটা সিলেক্ট করে দিবেন, অন করে দিবেন। ওকে, অলরাইট, এই আপনার প্রথম সেটিংটি কাজ সম্পূর্ণ শেষ। এখন আপনারা আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা আবার চলে যাবেন সেটিংসে। সো সেটিংয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটু নিচের দিকে, সো তারপর দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড এন্ড ভাইব্রেশন, এটার উপর ক্লিক করবেন। তো দেখবেন যে আপনার মানে কোনো সাউন্ড কম বেশ করা আছে নাকি, যে আপনার মিডিয়া যদি কম থাকে আপনার এটা মানে বাড়িয়ে দিবেন, রিংটোন বাড়িয়ে দিবেন, তারপরে অ্যালার্ম বাড়িয়ে দিবেন। সো এখানে যদি কোনো প্রবলেম থাকে আপনারা সবগুলো আপনারা ওকে করে দিবেন, মানে বাড়িয়ে দিবেন। তো আমি মনে করি এই দুটো সেটিং ছাড়া আর এই মোবাইলে এরকম কোনো সেটিং নাই যে আপনার ফোন যদি কথা বোঝা না যায় তাহলে মানে এটা সারা যাবে, এরকম কোনো সেটিং নেই। সো আপনার ফোনে যদি মানে এই সেটিংগুলো করার পরে যদি কথা বোঝা না যায় তাহলে অবশ্যই আপনি কি করবেন, আপনার যে সিমটি আছে একটি অফিসে নিয়ে আপনার ওই সিমটা আপডেট করে নেবেন। দেখা যায় আপনার সিম যদি 3G হয় আর ফোন যদি 4G হয় তাহলে তো আপনার অনেক আগেকার সিম, যার কারণে আপনাকে অবশ্যই এই সিমটি আপডেট করে নিতে হবে। মানে নতুন সিম উঠাবেন, ওই নাম্বারেই ওইটাই নতুন সিম উঠাবেন। আর তারপরে যদি না হয় তাহলে মাইক্রোফোন আপনারা একটু পরিষ্কার করে নেবেন, যে মাইক্রোফোনটা যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারা কোনো মাইক্রোফোনের সমস্যা থাকে তাহলে আপনার এটা কিন্তু সেরে যাবে। আমি মনে করি এইগুলো আপনারা করলে আপনাদের ফোনের কথাবার্তা যদি বোঝা না যায় কল দেওয়ার পরে তাহলে অবশ্যই সেরে দেবে ইনশাল্লাহ। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন, খুব সহজ হবে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, যতক্ষণ ভালো থাকেন। আসসালামু আলাইকুম।